মর্নিং। গুড মর্নিং। এখন বাজে সকাল 8:10 আর ওকে জাস্ট দিয়ে গেল নার্সারি থেকে। সারা রাত কালকে ওখানেই ছিল আর আমি আর রতন কালকে সারা রাত ঘুমিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আর এও ছিল না কোনো, মানে এও ওখানেই ভালো মতো ছিল। ওকে কার্ডশিট টেস্ট করিয়েছে অ্যান্ড হি পাসড। আর আরও অনেক কিছু টেস্ট হয়েছে, ওর সব ঠিকঠাক আছে। অ্যান্ড ওখানে ও ফিডও করে নিয়েছে, ওকে জাস্ট দিয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। আর আজকে আমাদের ডিসচার্জও হবে, আমাকে ডিসচার্জ করবে আজকে হোপফুলি দুপুরের পরে। আর এখন আমরা ব্রেকফাস্ট অর্ডার দেবো। So it's the room number 508. So I want one coffee with sugar and cream. এই ফ্লাওয়ার বোকেগুলো অনুশ্রীতি আর দীপিকা মাসি কালকে দিয়ে গেছে, সুন্দর করে এখানে সাজিয়ে রাখা হয়েছে। বাড়ি যাওয়ার সময় অবশ্যই এগুলোকে নিয়ে যাব। ডক্টর এসছেন বেবিকে দেখতে, ইনি ডক্টর ঠোঁটাকুড়া, ইনি অ্যানারও ডক্টর। অ্যানাও ছোটোবেলা থেকে এনাকেই দেখায়। টুডেজ ব্রেকফাস্ট। আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, আমরা করে নেবো ব্রেকফাস্ট। এই যে তোমার এখন হিয়ারিং টেস্ট হবে তো, টেস্টে পাস করতে হবে তো, এখন কাঁদলে হবে। হিয়ারিং টেস্ট করতে এসছে এখন। Congratulations, you passed the test. Both the ear is done. Yes, ma'am. Okay. Both ears. Good job, Rans. So just now ওর হিয়ারিং টেস্ট হলো, তো পাস করে গেছে। তো আর একটা টেস্ট বাকি আছে, সেটা হবে হচ্ছে সন্ধেবেলা ওই 6টা নাগাদ। ওই টেস্টটা হয়ে গেলে ডিসচার্জ হবে আমাদের। তো আমাদের আজকে বাড়ি ফিরতে ফিরতে ওই 7:38 এরকমই বেজে যাবে মনে হচ্ছে। আর আজকে আমাদের কংগ্রেচুলেশনস লাঞ্চ আছে, তো ওরা আজকে এখানে বেশ সাজিয়ে গুছিয়ে আমাদের খেতে দেবে লাঞ্চে, আগের বারেও দিয়েছিল। তো জাস্ট অর্ডার করব আমরা এখন লাঞ্চটা। রতন গেছে একটু বাড়িতে অ্যানাকে দেখতে, একটু পরে আবার চলে আসবে। এখানে এসছেন আফটার ডিসচার্জ আমি নিজের এবং বেবির কীভাবে খেয়াল রাখবো তার একটা গাইডেন্স দিতে। এখানে যেহেতু পোস্টপার্টাম ডিপ্রেশনটাকে একটা বেশি মাত্রায় ধ্যান দেয়, তো সেই কারণে আমাকে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করছে এবং ফর্ম ফিল আপ করাচ্ছে, এবং ওরা বোঝার চেষ্টা করছে আমি এখন পোস্টপার্টাম ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে কিনা। আর এখন যদি নাও যাই, ভবিষ্যতে যদি আমার পোস্টপার্টাম ডিপ্রেশন আসে, তো আমি সেটাকে কীভাবে ট্যাকেল করব, কীভাবে কোথায় গিয়ে কার সাথে কন্ট্যাক্ট করব, সে সমস্ত কিছু একটা গাইডেন্স এরা দেয়। আর এছাড়াও বেবির কীভাবে টেক কেয়ার করবো, কীভাবে ওকে সোয়াডেল করে ঘুম পাড়াবো, কীভাবে ওকে ফিট করাবো, সমস্ত কিছু একটা বলে দেয়। আর এসেছে এখানে গুডি ব্যাগ দিতে। এই গুডি ব্যাগের মধ্যে বেবির বিভিন্ন ধরনের প্রোডাক্ট, ডাইপার সমস্ত কিছু আছে। এগুলো ছাড়াও মায়ের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট এরা অ্যাজ এ গিফট ডিসচার্জের সময় দিয়ে থাকে। এই হলো আমাদের ফুড মেনু। আমরা হসপিটালে 2 দিন ধরে এখান থেকে অর্ডার দিচ্ছি ফুড। আর আমি যা দেখলাম যে মেনুটা এখানে সেমই থাকে, কারণ আগেরবারেও যখন এসেছিলাম মেনার সময় সেম মেনুই ছিল। তো আমাদের প্রায় মনে ছিল আমরা তখন কী কী খেয়েছি, এবং সেই অনুযায়ী এবারেও অর্ডার দিলাম। তো দেখো, দেখতেই পাচ্ছ প্রচুর অপশান এখানে খাবারের। সো রতন এসে গেছে বাড়ি থেকে ওদেরকে দেখে, আর এখন আমরা লাঞ্চ অর্ডার দিলাম। আজকে আমাদের কংগ্রাচুলেশনস লাঞ্চ এখানে।
এখন বাজে 1:30, আমাদের সেলিব্রেশন লাঞ্চ এসে গেছে। এবার খুলে দেখা যাক এর মধ্যে কি কি আছে। সো দিস ইজ মাই অর্ডার। কি আছে এর মধ্যে? এর মধ্যে আছে স্যামন, বিনস, এটা কি আছে? French fries, মাস্টার্ড পটেটো, আর এখানে salad, cheesecake, স্ট্রবেরি চিজ কেক, 7-Up. 7-Up, এটা হচ্ছে মিক্সড ফ্রুট, That's all. এটা ওটা কি বান, हाँ bun. ফর রতন। কি আছে? Sandwich. স্যান্ডউইচ, এটা কি? Chicken sandwich. and smashed potato, fresh fruit, green vegetables, Salad. স্যালাড, আর এটা হচ্ছে চকলেট কেক, ওভার চিপসও দিয়েছে, আর সাথে 7-Up, অ্যান্ড এটা হচ্ছে স্পার্কলিং ওয়াটার, সফট ড্রিঙ্কস। সো আমরা স্টার্ট করবো আজকে লাঞ্চ। বেবিকে দিয়ে এসেছি নার্সারিতে, আমরা চটপট লাঞ্চ করে নিই। এখন একটু রেস্ট নিয়ে নেবো কারণ বেবি নার্সারিতে আছে, তো নো চাপ। আমরা দুজনে একটু ঘুমিয়ে নিই এখন, আবার দেখা হচ্ছে বিকালবেলা। তোমাদেরকে দেখাই এখানে বেড থেকে কী কী জিনিস কন্ট্রোল করা যায়। এখানে আছে টিভি অন করার জায়গা, যদিও আমি টিভি একদিনও দেখিনি। এটা হচ্ছে রুম লাইট, মানে এই ওপরের লাইটটা জ্বলবে। দেন আছে হচ্ছে একটা রিডিং লাইট, এটা হচ্ছে টিভির ভলিউমের অপশন, এটা হচ্ছে মিউটের অপশন, এটা চ্যানেল, আর হচ্ছে এটা হচ্ছে বেড কন্ট্রোল করা যাবে, কীভাবে বেডের পজিশন রাখতে চাই। এটা হচ্ছে নার্সকে ডাকার জন্য বা এমার্জেন্সিতে। এখন বাজে 5টা, ঘুম থেকে উঠে গেছি আর একেও দিয়ে গেছে আমার কাছে। এখন একটু পরে আবার নিয়ে যাবে বিলিরুবিন টেস্ট করার জন্য। রেডি হয়ে বসে আছি, এখন বাজে 6:20, আর বেবিকে ওরা জাস্ট নিয়ে গেল বিলিরুবিন টেস্ট করতে। তো বিলিরুবিন টেস্টের রেজাল্ট আসবে 7:30, দেন আমাদের ডিসচার্জ হবে। তো রেজাল্টের জন্য ওয়েট করতে হবে আপাতত আমাদের। এখন বাজে এখন 7:30। বাড়ি থেকে মা ফোন করেছিল, বাড়িতে একটা সাংঘাতিক কাণ্ড ঘটে গেছে। মা প্রচণ্ড ভয় পেয়ে আছে আর আমরাও ভীষণ টেনশনে পড়ে গেছি। রতন একবার বাড়ি থেকে ঘুরে আসবে, তার কোনো উপায় নেই, কারণ আমাদের ডিসচার্জের প্রায় সময় হয়ে এসেছে। হসপিটালের কার্ড দিয়ে গেছে, আমরা এখন কার্টে জিনিসপত্র লোড করে সেগুলো গাড়িতে লোড করছি। কি ঘটেছে এক্স্যাক্টলি তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করছি। আমার এখনও গায়ে গুজবাম্প দিচ্ছে বলতে গিয়ে। বাড়ি যাওয়ার আগে এটা লাস্ট চেক আপ, বেবি আর টেম্পারেচার চেক করতে এসেছে। আমি এখানে বসে আছি, এখন 8টা অলরেডি বেজে গেছে, এখনও বেবিকে ওরা দেয়নি। জানি না, 7:30টায় ডিসচার্জ করার কথা ছিল, কখন যে করবে বুঝতে পারছি না। বাট আজকেই করবে এটা ফর শিওর, বিকজ সব কিছু ফর্মালিটি অলরেডি ডান। His bilirubin just came back and it was 6.6, which is good. Okay. So y'all are good to go. Oh. We just need to pull off his little hugs tag that's on his ankle. I'll have to go turn it off real quick. We'll cut that off. And then if you guys want to go ahead and put him in his car seat, because he'll have to go down in his car seat. We'll get a wheelchair and we'll roll you down in the wheelchair. Okay. সো ওরা জাস্ট বেবিকে দিয়ে গেল, এখন বাজে 8:10। সো ফাইনালি এবার ওকে রেডি করব। দিদি শোনে তো ওয়েট করছে, বলছে ভাই কখন আসবে, ভাই কখন আসবে। দিদি তো তখন থেকে সব খেলনা নিয়ে ওয়েট করছে, তোজো সোনা কখন আসবে সেসবের জানার জন্য। এই তো তোজো সোনা তো এক্ষুনি রেডি হয়ে যাবে, দিয়ে সোনা সোনা করে বাড়ি যাবে। কত ছোট হাত, জামা তো ঢুকছেই না। কিন্তু তোমার দিদি তোমার থেকেও ছোট ছিল, তুমি সেটা জানো? তোমার দিদি কিন্তু তোমার থেকেও ছোট ছিল, স্মল ছিল, স্মল বেবি।
ছোট ছোট হাত, দেখি এই হাতে, দেখি এই হাতে, দেখি এই তো, এই ফসকে গেল। এবার টুপি পরতে হবে তো। হাতে বেরিয়ে গেছে, না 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 না। ঠিক আছে, রেডি? তো কার সিটে বসতে হবে? এই যে, এই যে আমরা এবার ঘুরতে যাব। নেক পিলোটা আনলে ভালো হতো। ও নেক পিলো একটা ছিল তো, ভুলে গেছি আমি। বাড়িতে আছে, এবার আনা হবে। একদিন জিনিস রান্না করে মুখে পুরো দাম আবার না। Yeah. He's good to go. আর অনেক ছোট ছিল, কার সিটের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এত ছোট ছিল। সো ফাইনালি আমরা সবাই রেডি বাড়ি যাওয়ার জন্য। এখন অলরেডি 8:30 বাজে। আর এই ঘরটাকে খুব মিস করব, আর মেবি আসবো না কখনো। না, এই ম্যাটারনিটি বিভাগে আর না আসার আর চান্সটাই বেশি। তো যাই হোক, এটাকে খুব মিস করব। আর খুব দারুণ টেক কেয়ার করে এখানে। তো 2-3 দিন বেশ আরামে ছিলাম। 3 দিন নয়, 2 দিনই ছিলাম, আরামে ছিলাম, খাওয়া দাওয়া করলাম। আর অ্যানাকে খুব মিস করলাম, যেহেতু ও ছিল না এখানে। তো যাই হোক, এখন এই ঘরটাকে ছেড়ে যেতে হবে। You want baby? It's okay, it's fine. Okay. Yes, right up here. Baby is on board. ইয়া আমরা 8:55 এ হসপিটাল থেকে বেরোচ্ছি ফাইনালি বেবিকে নিয়ে। ঘরে আর একটা বেবি ওয়েট করছে। ফাইনালি আমরা এখন যাচ্ছি বাড়ি। এখান থেকে 10 to 15 মিনিটস লাগবে।